হ্যালো বন্ধুরা, বিজ্ঞান প্রতিনিয়ত কিছু না কিছু নতুন আবিষ্কার করেই চলেছে। আবিষ্কারের অবদানে বিশ্ব এখন হাতের মুঠোয়। প্রযুক্তি যেমন মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে, তেমনই কঠিন কাজগুলোকে আরো সহজ করে দিয়েছে। আজব দুনিয়ার আজকের এই পর্বে আমরা জানবো এমনই কিছু উন্নতির শিখরে পৌঁছে দেওয়া কিছু মেশিন সম্পর্কে। সায়েন্স ও টেকনোলজির দুনিয়ায় আপনাকে স্বাগতম। এই ভিডিওতে জানবো কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত এমন কিছু অ্যাডভান্স মেশিন সম্পর্কে, যেগুলো দেখে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। নাম্বার 1, মিক্সিং বাকেট। ঘরবাড়ি কিংবা সেন্টারিং এর যে কোনো কাজের জন্য কংক্রিট মিক্স করা সর্বদাই একটি ঝামেলার ব্যাপার। স্ক্রিনে যে মেশিনটিকে দেখতে পাচ্ছেন, এর নাম দেওয়া হয়েছে মিক্সিং বাকেট। কংক্রিট মিক্স করার জন্য এটি একটি অ্যাডভান্স মেশিন। এই মেশিন মানুষের কোনো রকম হাতের সাহায্য ছাড়াই নির্দিষ্ট স্থানে কংক্রিট নিয়ে নেয় এবং তার মধ্যে পরিমাণ মতো সিমেন্ট ও জল মিশিয়ে দিলে মেশিনটি নিজেই কংক্রিট মিক্স করতে শুরু করে। কংক্রিট মিক্স করা হয়ে গেলে জায়গা মতো মেশিনটি কংক্রিট গুলো পেস্ট করে দেয়। খুব অল্প সময়ে এই মেশিনটি কংক্রিট মিক্স করতে সক্ষম। নাম্বার 2, কার্ভ রোলার। এই রোলারকে রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া ড্রেন তৈরি করার জন্য ব্যবহার করা হয়, যাতে করে বৃষ্টিতে পানি জমে রাস্তার কোনো রকম ক্ষতি না হয়। এই রোলারটি সর্বক্ষণ ঘুরতে থাকে এবং সামনে থাকা দুজন কর্মচারী ধীরে ধীরে সামনের দিকে কংক্রিট দিতে থাকে এবং আরো দুজন কংক্রিট গুলোকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেয়। এরপর মেশিনটি কংক্রিট গুলোকে জায়গা মতো নিজের স্থানে পৌঁছে দেয়, আর এরপর খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় রাস্তার পাশ দিয়ে বয়ে চলা ড্রেন সিস্টেম। নাম্বার 3, গ্যাপ মিস্টেক। বিভিন্ন জায়গাতে ভেঙে যাওয়া রাস্তা সর্বদাই ভয়াবহ হয়ে থাকে। রাস্তা ভেঙে যাওয়ার কারণে এমনকি বিভিন্ন স্থানে বড় ধরনের দুর্ঘটনাও ঘটে থাকে। ভেঙে যাওয়া রাস্তাকে মেরামত করার জন্য এই মেশিনটিকে বানানো হয়েছে, আর এর নাম দেওয়া হয়েছে গ্যাপ মিস্টেক। ব্যবহারের জন্য সর্বপ্রথম এর মধ্যে মেরামত করার মেটেরিয়াল ভর্তি করা হয়। এরপর খুব ধীরে ধীরে রাস্তায় ফেটে যাওয়া অংশের উপর এই মেশিনটিকে নিয়ে যাওয়া হয়। রাস্তার ফেটে যাওয়ার উপর এটিকে চালানোর মাধ্যমেই রাস্তার ফাঁকা অংশ ভর্তি হয়ে যায়। মূলত এইভাবেই ভেঙে যাওয়া রাস্তাকে উন্নত পদ্ধতিতে মেরামত করা হয়। নাম্বার 4, জ্যাক হ্যামার। স্ক্রিনে আপনি যে মেশিনটিকে দেখতে পাচ্ছেন, এটিকে মূলত জ্যাক হ্যামার বলা হয়। এই অ্যাডভান্স মেশিনের মাধ্যমে যে কোনো ধরনের মাটিতে লাগানো টাইলসকে খুব সহজেই উপড়ে ফেলা হয়। খুব মজবুত টাইলসকে উপড়ে ফেলতে এক্সপার্ট এই অ্যাডভান্স মেশিনটি। মূলত এর সামনের অংশে একটি ব্লেড রয়েছে, যেটি ভাইব্রেট করে সামনের দিকে এগোতে থাকে এবং এর ফলে টাইলস গুলো খুব সহজেই আলাদা হয়ে যায়। নাম্বার 5, 249। ঘর কিংবা যে কোনো বিল্ডিং এর প্লাস্টারের কাজ বেশ কষ্টসাধ্য হয়ে থাকে, তবে এই অ্যাডভান্স মেশিনটি খুব অল্প সময়ে দেওয়ালে প্লাস্টার করতে সক্ষম। মূলত এটি একটি অটোমেটিক প্লাস্টার মেশিন। এর কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটিকে ব্যবহার করার জন্য সর্বপ্রথম এটিকে দেওয়ালের সামনে নিয়ে যাওয়া হয়, তারপর সিমেন্ট বালির মিক্স করে মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয়। এরপর একটি বাটন প্রেস করার মাধ্যমে মেশিনটি প্লাস্টার করতে শুরু করে। কতটা অ্যাডভান্সের সাথে মেশিনটি কাজ করে চলেছে, এটা সত্যি ভাবার বিষয়। অথচ কোনো মিস্ত্রি কাজ করলে অনেক সময় লেগে যেত। নাম্বার 6, বিভার লাইন মেশিন। স্ক্রিনে যে মেশিনটিকে আপনি দেখতে পাচ্ছেন, এর নাম বিভার লাইন মেশিন এবং এই মেশিনটি মাটিতে ইট বেচাতে সাহায্য করে। এই মেশিনটি ইটের পরিপূর্ণ একটি স্ল্যাব উঠিয়ে সেটিকে মাটিতে বসাতে সাহায্য করে। মেশিনটি যখন একটি পরিপূর্ণ স্ল্যাব উঠিয়ে মাটিতে রাখে, তখন একজন ওয়ার্কার ব্লকগুলোকে জায়গা মতো রাখার জন্য সাহায্য করে। এর মাধ্যমে এই মেশিনটি মাটির উপর খুব দ্রুত কাজ করতে সক্ষম। বন্ধুরা, এইসব মেশিন ব্যবহার করার ফলে আমরা আরো সহজে সমস্ত কাজ করতে পারবো। তা নিয়ে আপনার কি মতামত, তা আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে এইরকমই অন্য কোনো একটি ভিডিওতে। তো ততক্ষণের জন্য গুড বাই।